আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা তো বুঝতে পারতেছেন আজকে আমি কি ভিডিও বানাচ্ছি। তো আজকে আমরা আমার পাখিদেরকে আমি গ্রিড দিব এবং যে মিক্সারটা আমি দিব সেটা আমি সম্পূর্ণ নিজে বানাই, আমার পাখির জন্য আমি বানাই। তো আমি বাইরের কোনো মিক্সার ইউজ করি না, কারণ এটা আমার কাছে কমফোর্ট ফিল করে না। এই জন্য আমি আমার গ্রিডটা আমি নিজে বানাই। তো আমার গ্রিডের মধ্যে আমি বিভিন্ন ধরনের মেডিসিন আছে, এগুলো দিয়ে আমি আমার গ্রিডটা বানাই। তো আপনারা এই দেখুন আমার গ্রিড, এটা আমার গ্রিড, এটা আমি নিজে বানাইছি। আপনারা দেখলেই তো বুঝতে পারবেন যে অনেক কিছু আছে এই গ্রিডের মধ্যে। তো এটা আজকে আমরা আমাদের পাখিকে দিব এবং কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো, যেটা আপনাদের অনেক কাজে লাগবে, গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। তো ভিডিওটি আপনারা সবাই কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নিউ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা আমার পাখিদেরকে আমরা গ্রিডটাকে দিয়ে দিই। আপনারা তো জানেন যে পাখির জন্য গ্রিড সবথেকে বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা পাখিকে অনেক সময় এটা আপনার ব্রিডিং আসার জন্য অনেক ভূমিকা পালন করে। আর গ্রিডটা আমরা ইউজ করি সাধারণত কেন, কারণ পাখির অনেক সময় অনেক খাবার খাওয়ার পরে হজম হয় না বা একটু সমস্যা হয়, এবং গ্রিডটা দিলে কী হয়, গ্রিডটা দিলে পাখির হজম শক্তিটা বৃদ্ধি পায়, যার কারণে পাখি অনেক সুস্থ থাকে, পাখির হজম শক্তিটা বৃদ্ধি পায়। এই জন্য আমাদের গ্রিড দেওয়াটা খুবই দরকার। তো এই যে আমি আমার পাখিকে গ্রিড দিলাম, দেখেন আমার পাখিগুলো সব কি সুন্দর খাচ্ছে। অনেক দিন পরে দিলাম, আমি অনেক দিন পর পরে দিই, একবারে অনেকগুলো করে দিয়ে রাখি, সেগুলো তারা খায় প্রায় 10-15 দিন মতো খায়, তারপর আবার আমি দিই। তো এতে আমারও একটু কষ্ট কম হয়, অনেক দিন এরা খাই। তো দেখেন আজকে প্রায় অনেক দিন পরে দিলাম, দেখেন কি সুন্দর খাচ্ছে আমার পাখিগুলো। তো আপনারা সবাই গ্রিড ইউজ করবেন, কারণ গ্রিড দিলে পাখি অনেক সময় পাখির যে গ্রিডের মধ্যে যে ক্যালসিয়াম থাকে, আপনার কিছু খনিজ লবণ থাকে, তারপর আপনার ক্যাটালন ফিশের যে ক্যালসিয়াম থাকে, এগুলো সব ঘাটতি কমে যায়। তো আপনারা গ্রিডটা বেশি বেশি দিবেন, বা পোড়া মাটি থাকলে পোড়া মাটিটা দিবেন, কারণ এতে পাখির যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা সেটা আপনার বৃদ্ধি পায়। তো আপনারা গ্রিড অবশ্যই ইউজ করবেন। তো আপনারা চাইলে গ্রিড নিজেরাও বানাইতে পারেন এবং আপনারা চাইলে বাইরে থেকে কিনতেও পারেন। তো আপনারা এরপরে আমি ভিডিও দিব, আমি গ্রিড বানানোর ভিডিও আপনাকে একটা দিব, সেখান থেকে আপনি দেখে গ্রিড বানাতে পারবেন। তো দেখুন আমার পাখিগুলো কি সুন্দর খাচ্ছে। তো আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা শেষ করতে হচ্ছে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম গাইস।